বাপরে বাপ, কি আর বলবো, 100টা হাঁচি দিতে পুরো চোখ দিয়ে আমাদের দুজনের জল বার করে দিল। अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে চলে এসেছি একটা মোস্ট চ্যালেঞ্জিং ভিডিও, যেটা এর আগে আমার মেকআপ চ্যালেঞ্জের ভিডিওতে রিকোয়েস্ট এসেছিল, হাঁচি দেওয়ার ভিডিও, মানে আমরা কতটা হাঁচি দিতে পারি। তো এখানে আমরা আধ ঘন্টা বসবো, আধ ঘন্টায় দেখি আমরা কতবার হাঁচি দিতে পারি। আমার সাথে আজকে আমার স্টুডেন্ট বসেছে, ওকে আমি নিয়েছি আজকে আমার পার্টনার হিসাবে। ও দেবে হাঁচি, আমি দেবো হাঁচি, আর আমরা বসেছি একদম রোদের মধ্যে, প্রচুর রোদ, চোখগুলো বন্ধ বন্ধ হয়ে আসছে দুজনারই। দেখতে পাচ্ছি না আমরা কিন্তু ক্যামেরায় যে আমাদের দেখা যাচ্ছে কিনা, কিন্তু তাও চলো আমরা স্টার্ট করছি। তো ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। জানি না ভিডিওটা কতদূর কি হবে, তার আগেই দেখো ঘামাতে শুরু করে দিয়েছি। ও তো অলরেডি ঘামিয়ে গেছে পুরো মুখটা, আর আমার এই যে এখান থেকে ঘাম শুরু হয়েছে, আর এদিকে আমরা এটাকে নিয়ে নিয়েছি কাটি, এর সাহায্যেই আমরা করব। তো চলো 1 2 3 স্টার্ট করছি। হ্যাঁ, স্টার্ট। ওই হাসস করে একটা থাবড়া দিতে। একটা হয়ে গেছে। দুখানা, তিনটে, পাঁচটা, 100টা কমপ্লিট করবো আমরা, ঠিক আছে? চল। গুনবি। 7টা। সোজা ক্যামেরাকে দেখ। ও দিয়েছে 8টা, আমি দিলাম 9টা। 10টা, আর 90টা করবই করব। এগারো, 12, ও দিল 13, আমি দিলাম 14, 15। ষোলো, 17, 18, 19,
ও দিল 20, আমি দিলাম 21। থ্যাংক ইউ এত সুন্দর একটা চ্যালেঞ্জের মানে চ্যালেঞ্জ ভিডিও করার জন্য, এত সুন্দর একটা রিকোয়েস্ট করার জন্য। তো বেশ মজা লাগছে। তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো, একটু স্কিপ করো না। আর এই অযথা নিজের নাকের মধ্যে কাটি দিয়ে হাঁচি দেওয়ার কারণে গলার ভয়েস আপনা আপনি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। আশা করি তোমরা শুনেই বুঝতে পারছো। তো চলো 21টা কমপ্লিট হলো, আমরা এখনো 80টা মানে 79টা করব। তো চলো আমাদের পাশে থাকো, সাথে থাকো শেষ অবধি। বাইশ, তেইশ, 24, ওর 25 হয়ে গেছে কমপ্লিট, মানে ও 25টা, ও আর আমি মিলে 25টা কমপ্লিট। 26, 27, 28, 29, আমার 30, আর 70টা। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো, একটু স্কিপ করো না, আমাদের পাশে থেকো, সাথে থেকো। তিরিশটা হয়ে গেছিল তো। 31, 32, 31, 34, 35, 34, 36, 37, 38, 39, 40, আর 60খানা। আমাদের পাশে থেকো শেষ অবধি, পারবো তো একদম। আর হচ্ছে না বন্ধুরা। আর আমরা যখন প্রথম ছাদে এলাম,
প্রচুর পরিমাণে রোদ উঠেছিল, আমিও ঘামিয়ে গেছি। 41, ও প্রচুর পরিমাণে ঘামিয়ে গেছিল। তো এখন মানে ভগবান আমাদের সাথে আছে, তো তো এখন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। দাঁড়াও তোমাদেরকে ওয়েদারটা একটু দেখাই, তারপর আবার হাঁচি দেবো। দাঁড়াও, দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। মানে সূর্য মামা ভাবলো যে এরা যখন এত সুন্দর একটা চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ ভিডিও শুট, তো এদের পাশে থাকা উচিত। তো তার জন্য প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তো চলো হাওয়া খেতে খেতে আমরা ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো। আমার আর হচ্ছে না। ও 43টা দিয়েছে, বাট আমি আর করতে পারছি না, কে জানে কেন পারছি না। তো চলো আমিও চেষ্টা করব ওর সাথে। আমরা টার্গেট নিয়েছি 100টা করার, চেষ্টা করি কতটা কি হয়। চুয়াল্লিশ, 45, আর 45, আর কটা? 45 হয়েছে, আর কটা? 55টা, 46, আর হচ্ছে না বন্ধু। 48, 47, 48, ঊনপঞ্চাশ, 50, আর 50। তোমরা প্লিজ শেষ অবধি ভিডিওটা দেখে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কেউ, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর নিশ্চয়ই বন্ধুদের সাথে শেয়ার করতে আর বলতে হবে না। তাড়াতাড়ি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও ভিডিওটা। একান্ন, 52, তিপ্পান্ন, 54, 55, 56,
যাই হয়ে যাক, কৌটোর বান্ডিল নিয়ে বসেছি যে আজকে 100টা আমরা কমপ্লিট করব। দেখো আমাদের কৌটোর বান্ডিল নিয়ে বসেছি, তো মোটামুটি 2টো করে আমাদের শেষ হয়েছে। তো চলো, 55 হয়েছে, তো 55 হয়েছে। আর হবে না মনে হচ্ছে বন্ধুরা। ছাপ্পান্ন, মনে হচ্ছে যেন অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে আমাদের দুজনের, নাকের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর করবি, আর পারবি? আচ্ছা চলো আমরা আর কিছুক্ষণ দেখি আমরা একটুও পারি কিনা। না হলে আপাতত আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সাতান্ন, 58, নাক দিয়ে জল পড়ছে না চোখ দিয়ে জল পড়ছে বুঝতে পারছি না, চোখগুলো ভিজে ভিজে যাচ্ছে। তো বন্ধুরা মনে হচ্ছে আর আমাদের হবে না। 58টা হয়েছিল আর প্রথমে একটা স্কিপ করে গেছিলাম গুনতে, তো টোটাল 59টা হাত চেয়ে আমরা দিয়েছি, 61টা নয়। আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করলাম আর হচ্ছে না। তো তোমরা প্লিজ ভিডিওটা একটু দেখে জানিও তোমাদের কেমন লাগলো। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো ভালো লাগলে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবারও নতুন কোনো ফানি ভিডিও দেখা হবে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আমার এক বন্ধুই আমাকে কমেন্ট করেছিল এই ভিডিওটা, এই চ্যালেঞ্জ ভিডিওটা আনার জন্যে।
তো তার জন্য এই ভিডিওটা আজকে আনলাম। তোমরাও কমেন্ট করো, যার কমেন্ট সব থেকে বেশি ভালো লাগবে প্রত্যেকের কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকের কমেন্টেরই ভিডিও আনার চেষ্টা করব, বাট যেটা সব থেকে বেশি ভালো লাগবে, বেশি ইন্টারেস্টিং হবে, সেই ভিডিওটাই সবার আগে আসবে। তো ঝটপট যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে, একটুও স্কিপ করলে না, তারা ঝটাপট একটু কমেন্ট করে ফেলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। টিল দেন টেক কেয়ার, টাটা, বাই। বাই কর, বাই। তো চলো টাটা।